তুফান সিনেমার ট্রেলারে গানটির আভাস ছিল, এবার এসে গেল পুরো গানটি। গানের শিরোনাম দুষ্ট কোকিল, যেখানে পাওয়া গেছে সাকিব মিমির নতুন রসায়ন। ট্রেলারে গানটির অল্প অংশ শুনেই শ্রোতাদের বিশেষ আকর্ষণ তৈরি হয়েছিল গানটি নিয়ে। প্রকাশের পরপরই গানটি ছেয়ে যায় রিলস, শর্টস, টিকটকে। পুরো গানটি পেয়ে হয়তো পুরোটা দেখার আকাঙ্ক্ষা পূরণ হবে দর্শক শ্রোতাদের। গানটির ডেসক্রিপশন বক্সে বলা হয়েছে, দুষ্ট কোকিলের প্রেমের ইশারায় মন হবে তোলপার, সে জোয়ারে গা ভাসাতে রইল এই গান। আকাশ সেনের কথা ও সুরে গানটি গিয়েছেন দিলশাদ নাহার কণা ও আকাশ সেন। গানটি শেয়ার করেছেন তুফান সিনেমার অভিনেত্রী এবং গানটির পারফর্মার মিমি চক্রবর্তী। ক্যাপশনে লিখেছেন, দুষ্ট কোকিলের ডাক সাড়া ফেলেছে গোটা বাংলায়। সাকিব মিমির উড়াধুরা গানটিও শ্রোতাদের ভালো লাগা দিয়েছিল। উড়াধুরা গানে সাকিব মিমিকে যেভাবে দেখা গেছে, দুষ্ট কোকিল গানে তাদের উপস্থিতি একদমই অন্যরকম। তুফান সিনেমার প্রথম টিজ থেকেই প্রত্যেকটি ভিডিও কন্টেন্ট প্রশংসা পেয়েছে দর্শকদের কাছে। দুষ্ট কোকিল এর মধ্যে নতুন ও ভিন্ন স্বাদ নিয়ে হাজির হলো। গান কন্টেন্টের মতো সিনেমাটিও দর্শকদের ভালো লাগা দিচ্ছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে বিভিন্ন সিনেমা হলে দর্শক সমাগম দেখে। আকাশ ভরা চাঁদের আলো।